তো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায় আরেকবার। তো এখন আমি বানিয়ে ফেলবো কফি। আর আমি বাঁধাকপিগুলো কাটছি, কারণ বাঁধাকপির পকোড়া করবো। পকোড়া মানে বাঁধাকপি বড়া বলতে পারো, ওটা করবো। আর বাঁধাকপির সবজি বানাবো। আর সকালে খাওয়ার জন্য আছে এই যে টমেটো, আর যেটা দেখো ধনেপাতা আর টমেটো চাটনি, ধনেপাতা টমেটো চাটনি পেস্ট করেছি, নুন আর চিনি দিয়েছি সামান্য, তারপর ফুটিয়েছি। এই চাটনিটা খাবো। আর কাঁচা লঙ্কা আছে। কাঁচা লঙ্কা তো কম। আর এর সাথে আছে এই যে মিক্স ভেজ সিদ্ধ করে রাখা আছে। সবকিছু তেল দিয়ে খাবো সবসময় ভালো না, সেজন্য এখানে আছে গাজর, বিনস, বিট, তারপর তোমার সিম, ফুলকপি, সবকিছু দিয়ে এটাকে সিদ্ধ করা হচ্ছে। এই সিদ্ধটা খাবো। আর মানে অ্যাকচুয়ালি এটা হয়ে গেছে স্যুপ। হ্যাঁ, আর এই যে বেগুন, বেগুন ভর্তা। তাও বেগুনটা বোস করা আছে। তো কালকেই হচ্ছে মকর সংক্রান্তি, সেই পুণ্য স্নান গঙ্গাসাগরে, যেটা পুণ্য টাইম একবারে। হ্যাঁ, পুণ্য সময়। তো আজকে রাতে কিন্তু পিঠে বানানো হবে, তাই তো? হ্যাঁ, রাতে পিঠে বানাবো। তো তোমাদের সবাইকে আমাদের দুজনকার তরফ থেকে হ্যাপি মকর সংক্রান্তি। তোমরা সবাই ভালো করে পিঠে খাও, মজা করো। আর রাতে বেলায় তো পিঠে খাও, তিলের নাড়ু খাও, আর কি কি নারকেল নাড়ু খাও, চাচি খাও, সব খাও নাকি? আমাদের তো তিলের নাড়ুটা তো নেই। তো তা আমি এখন করছি জল গরম। তিলের নাড়ুটা তাহলে মাকে বলবো, বল। হ্যাঁ, বাঁধাকপির পকোড়াটা দিয়ে মুড়ি খাবো আমরা আজকে টিফিনে, তাই তো? একদম এটাই ভালো। তো পকোড়ার যে বাঁধাকপিটা, সেটা কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে। এই বাঁধাকপির পকোড়া কিন্তু শীতকালেই ভালো হয়, কারণ গ্রীষ্মকালে তো আর বাঁধাকপি পাওয়া যায় না। পেঁয়াজ এইসবগুলো তো পাওয়া যায় সবসময়, পেঁয়াজ আলু এগুলো দিয়ে তো পকোড়া যেটা হয় সেটা সবসময় হবে, কিন্তু বাঁধাকপিটা স্পেশালি শীতকালে। না, গ্রীষ্মকালে পাওয়া যায়। গ্রীষ্মকালে বাঁধাকপির সেই টেস্ট নেই। এখন যে টেস্টটা, ওটা তোমার গ্রীষ্মকালে থাকে। আর জেনারেলি গ্রীষ্মকালে অনেকে বাঁধাকপি খায়ও না, যেহেতু একটু স্মেলটা ভালো। স্মেলটা কিরকম একটু ছাড়ে। না না, পেটে গ্যাস হয় গো, সেজন্য খায়। বাঁধাকপি গ্রীষ্মকালে খেলে গ্যাস হয়। বাঁধাকপি, ফুলকপি গ্যাসের জন্য খায় না, শীতকালে শুধু খায়, গ্রীষ্মকালে। আর ভাত খাওয়ার পরে যে ফলগুলো খাবো সেগুলো হচ্ছে লেবু দুটো, একটা আমার একটা দেবাঞ্জনের,
আর এটাকে কি বলে গো, চিকু না সামথিং কিছু বলে, নামটা বলতে পারছি না। এটাকে চিকু বলে। আর বেদানা খাবো। আর এটা হচ্ছে পেঁপে, এটা পাকা পেঁপে আছে, একটু ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এটা কাটবো তারপর খাবো। তো এগুলো এখন ধুয়ে রাখি সব। পেঁপেটা কেটে দেখি। কফি রেডি, চলো তাহলে এরপর যাওয়া যাক, কফি খাওয়া যাক, তারপর মুড়িটা খাবো নাকি? হ্যাঁ, তাহলে আগে কফিটা খেয়ে নি, চলো। গরম গরম কফি। তো কম আছে বেগুনটা পুড়ুক, তাহলে ভালো পোড়াটা হবে বেশ। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সেজন্য পিঠে খাওয়ার দিন কিন্তু আজকে। তো পিঠে খাবো, সবাই খাবে, আর আমিও খাবো সেজন্য। আর এই দেখো, চালের গুঁড়ি মেখে রেখেছিলাম, মেখে রেখেছি, কি করে মাখলাম সেটা তোমাদেরকে বলে দিই। সেটা অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখানো হয়নি, কারণ তখন একটু তাড়াতাড়ি করেছি আর ভুলে গেছি ভিডিওটা করতে। তো চাল গুঁড়িটা প্রথমে নিয়েছি এটাতে, তারপর গরম জল করেছি, গরম একবারে উবু জল, মানে উবু গরম যেটা জল হয়, মানে একবারে হাই টেম্পারেচারে জলটা গরম করে চাল গুঁড়িটার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর সামান্য একটু নুন দিয়েছি টেস্টের জন্য। তারপর এটাকে এরকম করে ভালো করে এয়ারটাইট করে ওই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় ধরো 1-1.5 ঘন্টা রেখেছিলাম এরকম অবস্থায়। তারপর ওটাকে ভালো করে হাতে করে, যেমন করে আমরা ময়দা মাখি সেরকম করে মেখে নিয়েছি। আর এরপরে কিন্তু হয়ে গেছে একবারে পুরো নরম সফট চালের গুঁড়ি। দেখো, এইটা দিয়ে বানাবো আজকে পিঠে। তো পিঠের জন্য তো আমাদের জিনিসপত্র একবারে তৈরি। এটা দেখো ক্ষীর, পুরো ক্ষীর না, এটাকে বলে চাঁচি, অ্যাকচুয়ালি আমি ক্ষীর বলে দিলাম, সরি সেই জন্য। এটা হচ্ছে চাঁচি। আর এটা হচ্ছে নারকেল পুর, যেটা আমি আগেই বানিয়েছি, যার ভিডিওটা তোমরা দেখে নিয়েছো আগে। তো এগুলো দিয়ে আজকে পিঠেটা বানাই। তো চলো, চলে এসো, কেমন করে আমি পিঠে বানাই সেটা দেখে নাও। তো কতগুলো পিঠে বানাবো চাঁচি দিয়ে, আর কতগুলো পিঠে বানাবো তোমার নারকেলের পুরটা দিয়ে। চাঁচি দিয়ে যে পিঠেটা বানাচ্ছি তার আকৃতিটা করছি চৌকো, এই যে এরকম ভাবে। তো কয়েকটা পিঠে তো
পুর দিয়ে বানিয়েছি, এরপর এটাকে সিদ্ধ করতে দিয়ে দিই। তো সেদ্ধ করার জন্য আমি এরকম করেছি, এই দেখো নিচে আছে জল আর তার উপর আমি এরকম জালি এটা ইউজ করছি। তো এরপর সাজিয়ে নিই। আমাদের পিঠে পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। তো একটা একটা করে এরপর এখানে নিয়ে নিই। একটু সামান্য তেল দিয়ে এরকম করে বুলিয়ে নিতে হবে, তবে পিঠেগুলো লেগে যাবে না। পিঠে বানানো চলছে রীতিমতো, এ দেখো পিঠে পুরো সিদ্ধ হচ্ছে। তো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায় আরেকবার, এই দেখো। তো এই সিদ্ধ হচ্ছে কিন্তু জলের ভাপে, এটা একটা বিশাল মানে টেস্টি হয়। তো তোমরা তো সবাই জানো যারা পিঠে খাও, আর আমার এমনিতেই পিঠেটা খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে পুর পিঠের দিন, সেই জন্য কিন্তু পুর পিঠে বানাচ্ছি। আর এখানে চাঁচির আছে আর নারকেলের আছে। তো নারকেল আর চাঁচি দুটো পিঠেই ভালো লাগে পুর পিঠে হিসেবে। আর পিঠের তো আরও অনেক রকম পিঠে হয়, সেগুলো তো জানো, চিতল পিঠে, তারপর হচ্ছে পাটিসাপটা, আরও অনেক রকম নাম আছে পিঠের, আর বিভিন্ন রকমের টেস্ট কিন্তু এগুলো। তো এখন যেহেতু পিঠে শুরু হলো, সেজন্য আমি শুধু এখন এটা দিয়ে শুরু করছি। এরপর আগে আগে তো আমি আরও অন্যান্য পিঠে বানাবো আর তোমাদেরকে দেখাবো যে কি করে বানাচ্ছি আর কীরকমভাবে বানাচ্ছি। তো আমার বেসিক্যালি সব রকম পিঠেই ভালো লাগে, এরকম না যে পার্টিকুলার একটা পিঠেই ভালো লাগে। তো তোমাদের কাদের কী পিঠে বেশি ভালো লাগে সেটা আমাকে জানাবে। আর খেজুর গুড় দিয়ে দুধের পিঠেটাও কিন্তু মানে ব্যাপক লাগে, ওটাও বানাবো। ওটা আজকে বানাচ্ছি না, ওটা পরে বানাবো একদিন। তো কি কি বানিয়েছি দেখো, এখানে পিঠে সিদ্ধ হচ্ছে আর এখানেও কিন্তু এক থালা পিঠে, এই দেখো। তো এই পিঠেগুলো কিন্তু দেখেই তোমাদের নিশ্চয়ই খেতে মন যাচ্ছে। তো নাও একটা দুটো তুলে নাও, এখন তো আমি গিয়ে দিতে পারবো না, এখান থেকেই খেয়ে নাও। আর খেয়ে পরে বলো কেমন লাগছে পিঠেগুলো। তো পিঠে পরবে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর মানে এনজয় করো, পিঠে খাও, এনজয় করো, মজা করো। আর তো শীতকাল শেষ হয়ে গেলে এরপর অনেক কিছু গরম, বুঝতেই পারছো। গরমে এমনিতে আমার ভালো লাগে না, শীতে পিঠে খাও, মাংস খাও, মাটন খাও, চিকেন খাও, সব কিছু খাও, কিচ্ছু হবে না, মানে খেয়ে পরে খুব আরাম। তো পিঠেটা সিদ্ধ হচ্ছে হোক, আমি এরপর খেয়ে নিই। তো বানাতে বানাতে কিন্তু অনেকগুলো পিঠে সাপড়ে নিয়েছি পুরো। আর দেবাঞ্জনও কিন্তু মধ্যেখানে এসছিল, সেটা তোমরা দেখতে পাওনি হয়তো। দেবাঞ্জন মধ্যেখানে এসে অনেকগুলো কিন্তু পিঠে টুপটাপ টুপটাপ করে খেয়ে গেছে। তো দেবাঞ্জনকে ডাকি, জিজ্ঞেস করি যে এখন খাবে না একটু পরে খাবে। দেবাঞ্জন এখন খাবে পিঠে? তো দেবাঞ্জন বলছে এখন খাবে, তো দিয়ে দিই। তো আমার বেসিক্যালি এই যে গরম গরম পিঠেটা ভালো লাগে, কিন্তু এই যে সকাল হয়ে গেলে যে মানে বাসি পিঠে যাকে বলে, বাসি পিঠেটা যখন ভেজে খাওয়া হয় সেটাও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো যদি ধরো রাতে খাওয়ার পরে অনেকগুলো পিঠে তো বাঁচবেই, একবারে আমি শিওর, কারণ অনেকগুলো খেয়েছি, আরও কতগুলো খাবো, একবারে তো এতগুলো খেতে পারবো না, কয়েকটা বেঁচে যাবে, সেগুলো সকালে ভেজে পরে খাবো। আর ভেজে পিঠে মানে ভাজা পিঠেটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো চলো, আর কথা বলতে পারছি না, পুরো খিদে পেয়ে গেছে খুব জোরে। তোমরাও পিঠে খাও, মজা করো, আর আমাকে তোমরা মানে ছবি পাঠাও যে কী কী পিঠে তোমরা বানিয়েছো, আর দেখে পরে আমি খুশি থাকি এখন। তো চলো, আর কথা না, এরপর আমি কিন্তু পিঠে খেতে যাচ্ছি। তো পরে দেখা হবে আর একটা নতুন ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। গুড নাইট, বাই বাই।